হাই, চলেন আমরা যাই। চাকা সুপার হোয়াইটের 2-in-1 অফার কিন্তু চলছেই, আর আমরা আমাদের কথা রাখতে ওয়াশিং মেশিন পৌঁছে দিচ্ছি বিজয়ীদের বাড়ি। আজকে আমরা কোথায় যাব বলেন তো? আজকে আমরা যাব মিরপুর পল্লবী। আর আজকে আমাদের লাকি উইনারের নাম হচ্ছে তাজিন। তাহলে চলেন তাজিন আপুর বাসায় যাওয়া যাক। আমার মনে হয় আমরা চলে এসেছি। এক্স্যাক্টলি আমরা চলে এসেছি, ওই যে সামনের বাড়িটা যেখানে সব গাড়িগুলো থামছে। এই হচ্ছে আজকের লাকি উইনার তাজিন আপুর বাসা। চলেন যাই। এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব। আমাদের 5 তলায় উঠতে হবে। আমরা এখন সিঁড়ি বেয়ে বেয়ে 5 তলায় উঠে যাচ্ছি। আমরা চলে এসেছি আজকে আমাদের লাকি উইনার তাজিনের বাসায়। বেল এইচ। মামু আপা আসেন আসেন ভিতরে আসেন। জি জি ভিতরে আসেন। জি তাজরিন। ও লাভলি। কংগ্রাচুলেশন। থ্যাংক ইউ। আসেন আসেন বসেন। তোমাদের বাসায় কাপড় চোপড় পরিষ্কার করে কে, কাছে কে? হ্যাঁ আম্মু আর আন্টি আছে। তাই? জি। তাহলে এখন যে তুমি ওয়াশিং মেশিন জিতে গেলে তাহলে তোমার আম্মুর কষ্ট কম হয়ে যাবে। জি। তাই না? এখন আর কষ্ট করে হাতে কাপড় কাচতে হবে না, মেশিনেই কাপড়। তাহলে চলো তোমাকে ওয়াশিং মেশিনটা বুঝিয়ে দিই। আসো আসো তাজিন, এই যে আপনাদের চাকা সুপার হোয়াইট কিনে জিতে নেওয়া উপহার। থ্যাংক ইউ। ওয়েলকাম। নাও এখন এটা ফিতা কাটো তুমি। কেমন লাগছে আপনার? অনেক ভালো লাগছে। অনেক ভালো অনেক। জি। এখন ওয়াশিং মেশিনের সাথে যদি আপনি চাকা সুপার হোয়াইট পাউডার ব্যবহার করেন তাহলে কাপড় ধোয়া পানির মতো সহজ হয়ে যাবে। আর আপনারা যারা এরকম ওয়াশিং মেশিন জিতে নিতে চান তাজিনের মতো, তারা কি করবেন? তারা চাকা সুপার হোয়াইট পাউডার কিনবেন এবং ব্যবহার করবেন, তাহলেই জিতে যেতে পারেন এরকম ওয়াশিং মেশিন। তাহলে আর দেরি কেন? আজই কিনে ফেলুন চাকা সুপার হোয়াইটের 200, 500 অথবা 1000 গ্রামের প্যাক। আজ জিতে নিন ওয়াশিং মেশিন।